বন্ধুরা আজকে এসে গেছি নৈহাটি জংশনে। আর আজকে আমরা জার্নি করব নৈহাটি থেকে ব্যান্ডেল, ছোট একটা রুট। ঠিক আছে, চলে আসবে।
কে রে? রোদের শুকনো আমলকিগুলোকে পেশাই করে তাকে জোয়ান মৌনি মিশিয়ে পাখিদের মতো সাদা রশ্মির মতো পুকুর গরম রয়েছে ফলে গাছ পচা রোদ দিয়ে বানানো হচ্ছে সুস্বাস্থ্যকর একটা প্রোডাক্ট সেটা খেতে খেতে তার আরামদায়ক জল। আচ্ছা প্যাকেটগুলো দুখানা করে প্যাকেট 10 হেলদি অ্যান্ড টেস্টি সুস্বাস্থ্যকর একটা প্রোডাক্ট এটা রোদের শুকনো আমলকি থেকে তৈরি করা হচ্ছে। পেশাই করে জোয়ান মৌনি মিশিয়ে নতুন ছেলে গাছ পচা হলুদ দিয়ে বানানো আমাদের পেটের জন্য ভীষণ पाँच